हमर नबी बेमिसाल, हमर नबी बेमिसाल, हमरा नबी बेमिसाल, हमर नबी बेमिसाल। मुतल्लिब के दुलारवा पोताया में न के लाल, हमर नबी बेमिसाल, हमर नबी बेमिसाल। जे नबी माई बाप के मरतबा के बतौला, उहे नबी जे दिन ए दुनिया में आला। अमे न खुश होई गल देखी के जमाल, हमर नबी बेमिसाल, हमर नबी बेमिसाल। एगो सच्चा आशिक देखा नबी के दीवाना, जाना हथिन नाम ओकर सारा जमाना, जाना हथिन नाम ओकर सारा जमाना। गुलाम से हो गैल हजरत बिलाल, हमर नबी बेमिसाल, हमर नबी बेमिसाल। अल्लाह रब्बुल आलमीन बोलछेन, बंदा तुम्हें विभिन्न प्रकार आजमाबो। अल्लाह रे अल्लाह, आमार बाबजी भालो करे एकटा हादिस शुने जान। आज जदि काहरेर घरे आल्लार आजमाइस, आल्लाह आजमाइबार लागे गरीबी अवस्थाय पाँचटा सातटा बेटी दिए देछे, आर रंगटाके एकटु दब करेछे। ए जुबकेरा तो आज भारी करे दिले ना। अल्लाह रे अल्लाह, ई जवानी जोन अल्लाह का दिहल बड़ दौलत बा, ई जवानी के भैया 1.5-2 लाख कीमत नहीं खे। ई जवानी के तो वो कीमत बा के एकर अनमोल कीमत बा भैया, एकर के वो मोल ना दे सकेला। लेकिन ये 1.5-2 लाख में ई जवानी के बेच दिला हो। आ ए बाबू, तो बंधु आज भारी हो गए बेटी किसे लगे। आज जदि काहर घरे पाँचटा कल बेटी हो जाए, एक रंग कम हो जाए, बाबार माथा भारी हो जाए, केमन कर बेटी विदाय करब। अनेक समय माँ ताके खेसटे कर कथा बोले, आर बोले तोर घे लगे तो जीवने एक्शन भलो खाइते पानू ना, पिनते पानू ना, तोरा तो गलार गा बोझ केमन कर नाम। बापो भारी करे, कारण ये कथाटा हमार एलिका एन एक मे लोक तीनटे मैं एक बेटी ऐलर परस्पर चार्टे बेटी है आनते हैं। अरे निमक हराम, तोर खूँटा या तो भालो, तो फिर तुई की तोर बेटी के नहीं हो, तोर बिछन बिछनी खराब तोर। हाँ, बेटी होवाटा कार काम, आल बेटी दवा कार काम, अल्लाह बेटा दवा अल्लाह। तुई जे बेटा वाला खूबी तो तोर बेटी के ना नष्ट। राग है कथा बारे की बारे में ना कहें, बेटी दा अल्लाह दान, बेटा अल्लाह दान। वो मैं लोकटार की जमीते फसल दिले अपनार फसल की होबे, अल्लाह जा देबेन ताई होबे। अल्लाहु अकबर, वार की दोष बेचारी टेका आनते आसे ना जी, चारटे बेटी है परस्पर तार लेगे, एत बड़ो जालिम। नाम बोलम ना, किन्तु ये भिडियो जो और चोखे आगा दिखे पड़े तो सदन तो जो लज्जा है कम कर आनते आसे ना, बेटी है गल। और ये भारी कराने वाला हल हमारे ए जवान, किसर लगे हाई चाह नोट चाह, चाहे भैया जिंदगी झंड हो जाई लेकिन हाई चाही। जिंदगी एकर झंड, 50-60-2 लाख 1.5 लाख में एकर जिंदगी कहता बर्बाद हो गई, जिंदगी झंड बा तब हो घमंड बा। का बताई वो बात याद बा ना, हमारे इलाका के एगो बात सुनौले रही कि एगो लड़की बिया के बाद अलस अपन घरे, भैया एकरा के दौलत चाही। एगो न्यू मॉडल भोजपुरी सुन ली, एगो लड़की एक कॉलेज में पढ़त रहे, भैया दोनों के वजह से पहचान हो गई, कॉलेजे में दोनों के इंटू पिंटू हो रहा बा। अब भैया दोनों में बात हो गई, दोनों के नौकरी भी हो गई। अब नौकरी के बाद लड़का अपन घरे आके माई से कहा था कि ये माई, अरे भाई वो चाचा के बेटी तहरा के कैसन लागेली। तो माई कहती है काहे बेटा खोल के बताबो का बात बा। जब माई हम कहतनी कि ओकरा के अपन घर की दुल्हन बना लेबू तो कैसन रही। तो माई कहती है कभी ये बेटा हमको वैसन वैसन लड़की ना चाहिए, हमके कोनो मदरसा के पढ़ा लिखल लड़की चाहिए बेटा, जेकर अंदर दीन धर्म के कोनो हाँ पहचान हो के, हमके अंग्रेजी फैशन वाली लड़की हमरा के ना चाहिए। ए माई, अरे वो तो पढ़ल लिखल भी है, एम ए बी ए पास भी है लड़की, 30,000 के तनख्वाह मिलाता
हमार जिंदगी से सुधर जाइए माई। हम 30,000 बाबू करे 30,000 60,000 महीना में आई जिंदगी मस्त से काटी है माई। तो माना ना माई हाफ सेंचुरी अच्छा हाफ सेंचुरी जोड़ा जोड़ा अच्छा एक 50,000 ना कि चलो इनशाला ना करबें ना कारण इटा मस्जिदर जलसा। अरे मानुषर तो ये दुटाई जगह जी एक मानुष एक बनिए दे 30 लाख टकर बाड़ी 10 लाख टकर बाड़ी और जेटा आल्लर देवाते बने और से आल्लर घर खाना गोटे ग्राम वाला मिले बनाते पर तक आसरा तक से दुर्भाग्य। आज सदिया वाला निजे देशर बनिए बदा अपनार गली गलि मस्जिद बनाए कैने आल्ला रसुल कहे गे खुला बशारत दिए गे आपके बम बनानी मस्जिदन बनाल्लाहुलाहुबाइतन फिल जानना जो मस्जिद बनाबे तार लगे आल्ला जानना घर बनाए ये लालचे सदियार मानुष अपनार गलर मस्जिद बनाए और अपनी और हमें हतभागा तक कत दिले 40 ভালো নামের কতখানি আসার পরে একটা নাম থওয়া আই আসাই তোমার নবী বলেছেন মসজিদ বানালে জান্নাতে আল্লাহ ঘর বানিয়ে দেবেন আল্লাহ তুমি তিনার মা বাবা দাদু দাদি নানা নানি আত্মীয় স্বজন সকলের জন্য তুমি জান্নাতে ঘর তৈরি করো আই আল্লাহ আমার ভাইজানকে তুমি জান্নাতে ঘর দান করিও আল্লাহ ওনার স্ত্রীকে তুমি আবেদা সাজেদা সলেহা করো স্বামীর সহগানি করো আই আল্লাহ ওনার কামাইতে বরকত দাও রোজি রোজগারে বরকত দাও আল্লাহ হায়াতকে দারাজ করে দাও শয়তানের পথ থেকে বাঁচিয়ে নিও দুশ্মনের হাত থেকে বাঁচিয়ে রাখিও রব্বানা তাকাব্বাল দোয়াই নিন্নাকান্ত সামিল আলিম আমিন আল্লাহুম্মা আমিন। তো বলতেছিলাম যে আল্লাহ আজমাইবার লাগে যদি এরকম বেটি কো মেলে ঝনার ঘরে আল্লাহ বেটি দিয়ে দেয় ওই সময়তে বাবা মার জন্য ভারী হয়ে যায়। আর এই ভারী করার আসল কারণ হলো এই যে টাকা, এই টাকা টাকার লোভে সব গেল। একে নমাজি মেয়ে চাই না, একে রোজা রাখছে কিনা সেটা দেখবে না, এর পরহেজগার আছে কিনা দেখবে না, সংসারে সুখ পাবো কিনা দেখবে না। এই যুবক টাকা ছাড়া কিছুই বোঝে না, টাকা পাবো কিনা বাস এটুকুই, বাস একে চাই আর কিচ্ছু নয়, যে স্ত্রী আনার পরে আমি সুখে থাকবো কিনা এইরকমই টাকা চাচ্ছিল ওই মাস্টারটা। যে ওর মাকে এসে কইছে মাই হ্যাঁ যে এসে কইছে যে ফালনার বেটিটা বহু করেলে, তো মা কইছে না বেটা আমি এগুলা বহু করবো না, আমি মাদ্রাসার কোনো লেখাপড়া বহু করব। এবার মা বেটা কইছে কেন গে ওর মধ্যে কি কমি আছে যে তুই বহু করবি না, চোখরা মে কা কামি বা। তো মাই কাহাতি একে বেটা ওকার চাল ঢাল তাহারা কে পাতা নেই খেকা কে আঙ্গরেজি স্টাইল মে চলে হাই হিল কে স্যান্ডেল বা হ্যাঁ। আর ওকার জবান তাহারাকে মালুম নেই খে একার জবান কাঁচি নিয়ম চলাতা এত না তের জবান হ্যাঁ। তারপরও বেটা ভাই মানলে না, মাকে মা কে হারিয়ে দিলে মজবুর হয়ে গেল, মা দেব বিয়ে করিয়ে দিয়ে এবার কি অবস্থা হয়েছে ভোজপুরিটা পরে শোনাচ্ছি। আগে চলেন তো আল্লাহ রসুলের জামানার একটা হাদিস শুনেন। হাদিস হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে একদিন আমার বাড়িতে একটা ভিখার নিয়ে এলো, ফকির নি একটা ফকির নিয়ে আমার বাড়িতে এলো, তার সাথে দুটো ছোট ছোট বেটি আছে, দুহাত ধরে দুটো বেটি ছেলে আছে তার সাথে। আয়েশাটাকে আমাদের মা হুজুরের ছোট স্ত্রী উনি বলছেন আমার কাছে মহিলা এসে সওয়াল করলো, আমাকে এসে বলে আম্মা আমরা অনাহারে আছি গো, কিছু যদি থাকে তাহলে দয়া করে আমাদের দেন। আম্মা এসে বলেন আমি ঘরের মধ্যে গেলাম, এখান দেখি ওখান দেখি, হাঁড়ি দেখলাম, বর্তন দেখলাম, শিকা দেখলাম, অনেক কিছু দেখলাম, কোনো জায়গায় কিচ্ছু পাইলাম না। আম্মা আজকে আপনার বাড়িতে কোনো অভাব নাই, আজকে গোলা ভরা ধান গো, কুঠি ভরা চাল, ডেরাম ভরা গম, কোনো জিনিসের অভাবে আল্লাহ আমাদের রাখেনি। আর দুই জাহানের বাদশাহ বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছোট স্ত্রী আম্মা আয়েশার ঘরে কিছু নাই, নিজের জবানে উনি বলছেন আমি কিছু পেলাম না, ফকির আমার কাছে সওয়াল করেছে
আমি ঘরের মধ্যে যখন খুঁজতে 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 মাত্র একটা খাজুর খুঁজে পেলাম। গায়রাত আমরা তিন বুখারীর এবারত। আম্মা এসে বলেন, আমার ঘরে মাত্র একটা খাজুর ছাড়া কিছু ছিল না, ফাতাই তোহা ইয়াহা, আমি ওটাই এনে ওই ফকিরনির হাতে দিয়ে দিলাম। আজকে এরকম অবস্থা যদি কোনো বারতে হয়ে যায়, আমার মায়েরা সবুর করতে পারবে না, আমার মায়েরা আমার বোনেরা কি বলবে? আর এই সমাজে যদি ফকির চলে আসে, একবার এমন ভাষা বলবে, আমি তো নিজেই মরছি, তোকে কি দিব, তো তুই চলে আসছিস, এরকম হিসাবে অনেক কথা বলে দেবে, অনেক সময় পুরুষকে গালি গুপ্তা করে দেবে, পুরুষের সাথে ঝগড়া লাগিয়ে দেবে, না শুকরি করবে। আম্মা গো আয়েশা নাবীর স্ত্রী, যেই নাবী যদি মাটিকে বললে সোনা হয়ে যেত, কাল্লারে আল্লাহ, মাটিকে বললে সোনা হয়ে যেত, সেই নাবী ইর স্ত্রীর বাড়িতে কিচ্ছু নাই, তাই একটা মাত্র খাজুর। আয়েশা বলেন, ফাতাই তো হা ইয়াহা, আমি ওই খাজুরটাই এনে ওই মহিলার হাতে দিয়ে দিলাম। একটা মাত্র খাজুর ছিল, সেটাই এনে দিয়ে দিলাম। তারপরে আমি দেখছি কি, ওই মহিলাটাকে ফকিরনিটাকে ফাঁকাসামা তাহা বাই না ইবনা তাইহা, ওই খাজুরটাকে আধাধি করে ভাগ করলো, একটা খাজুরকে বরাবর করে আধাধি করলো, করে দুই বেটির মুখে দিয়ে দিল, অর্ধেকটা এই বেটির মুখে দিল, অর্ধেকটা ওই বেটির মুখে দিল, নিজের মুখে কিন্তু দিল না, মুখটা খুব মহিলাটার শুকিয়েছিল, যদি একটু পেলে হতো এক ঢোক পানি পান করে তৃষ্ণাটা মিটাতো, কিন্তু নিজের মুখে বাচ্চাদের দিকে দেখে নিজের মুখে দিতে পারলো না, দুই বাচ্চার মুখে দিল। সুম্মা কামাত ফাখা রাজাত, ফের ওখান থেকে উঠে চলে গেল। ফাদাখালান নাবিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা, যখন আমার নাবী বাড়িতে আসলেন, এই ঘটনা আম্মা আয়েশা নাসু রাসুলের সামনে বর্ণনা করতে শুরু করলেন। নাবীকে বলছেন, নাবী গো, মায়ের দরদ কেমন হয় বাচ্চার ওপরে গো নাবী, আজকে দেখেছি এক মার দয়া বাচ্চার উপরে কেমন হয়, আজকে দেখেছি গো নাবী, তিন দিন দুদিন ধরে অনাহারে যেই মহিলা যার মুখখানি এত শুকিয়েছিল, নিজে একটু পানি পান করতে পেলে খুশি হতো, কিন্তু নবী গো আমার কাছে যখন চাইল, আমি ঘরের মধ্যে কিছুই না পেয়ে একটা খাজুর ছিল নিয়ে যে দিলাম, এই খাজুরটা যখন দিলাম মহিলাকে দেখছি, নবী গো মহিলাকে দেখলাম খাজুরটা আদাদি করে দু ভাগ করে দিয়ে অর্ধেকটা এক বেটির মুখে দিল, এক অর্ধেকটা আর এক বেটির মুখে দিয়ে উঠে সেখান থেকে চলে গেল, আর নিজের মুখে না দিয়ে ওই মুখলি চলে গেল গো নাবী। নাবী গো মার মহব্বত কত হয়। নাবী বললেন, আয়েশা জানো না, মানিব তোলে হবে মানিব তোলে হবে সাইম মিন হাজাল বানাত, এই বেটি দুটা ওই মার লাগে আজ মাইস, এই বেটি দুটা ওই মার লেগে পরীক্ষা, আল্লাহ এই বেটি দুটা তাকে পরীক্ষা করার লেগে দিয়েছে, এই বেটি দুটা তাকে আজমাইসে ফেলে দিয়েছে, এই বেটি দুটা মানুষ করা তার মার ওপরে বড় দায়িত্ব দিয়ে দিয়েছে, আর নিজে না খেয়ে বেটি দুটাকে যে মানুষ করেছে, কাল কিয়ামতের দিন এই মহিলা যদি জাহান্নামী হয়ে যায়, নামি নাবি বলছি শুনো, তাহলে এই মেয়ে দুটি তার জন্য কুন্না লাহু সিত্রাম মিনান নার, ওর মার জাহান নামের আগাধিকার টাটি হয়ে খাড়ো হবে। এই মা যদি জাহান্নামী হয়ে যায়, এই বেটি দুটা যেই যে নিজে না খেয়ে মানুষ করছে, এটা বললে আল্লাহ পরীক্ষা তোকে ফেলে দিয়েছে, এরকম কত মা আছে, চারটে ছেলের মা আড়ি হয়ে আছে, আছে না নাই, আল্লাহ কে আজমাইদের ফেলে গে, পাঁচটা সাতটা ছোট ছোট ছেলে আল্লাহ ওকে পুরুষ নিলেছে, ওকে আজমাইবের লেগে আল্লাহ ওকে মেরে দিয়েছে, এটা হলো একটা আজমাইস, এই ছেলেকোটা মানুষ করা ওই মার লেগে আজমাইস, ওকে মানুষ করার জন্য বিনিময়ে জান্নাত পাবে, আর আজ যদি আমাদের ঘরে তিনটে চারটা বেটি হয়ে যায় তো আমাদের ভারী হয়ে যায়। না বাবা খবরদার, না এই কথা অনুকূপ করবেন না, আজ আপনার আজগুলো আজমাইস আল্লাহ এর পরিবর্তে আল্লাহ আপনাকে দান করবে। তবে ভাইজান, আমি আপনাদের কাছে কিছু হাদিস তো খুব মজার মজার আরও অনেকটি শোনাবো, তার আগে আমি যখন একটা হাদিস শোনালাম যে আম্মা আয়েশার কাছে যখন চাইলো, তো একটা খাজুর ছাড়া কিচ্ছু ছিল না, সেটাই এনে দিয়ে দিলেন, কেন
আল্লাহ বলেছেন ওয়া আম্মাস সাইলা ফালা তানহার, খবরদার তোমরা সাইলকে ঘুরিয়ে দিও না, ধমক দিও না। আচ্ছা আমি একটা সাইল মুসাফির আপনাদের কাছে এক মিনিট 10 টাকা 5 টাকা 2 টাকা মাত্র 3 মিনিটের লেগে হাত বাড়াচ্ছি, তারপরে ফের কান্দা আর আজমাইশ। এখানে কি শুনেছেন আগে চলেন, দু বোরা সিমেন্ট বাবা মা দাদা দাদি, আপনার নাসিরুদ্দিন ভাই আমার মা বাবা দাদা দাদি সকলের জন্য দু বোরা সিমেন্ট দিয়েছেন, সবাই কি একবারে দোয়া করবো খুব জোর। আব্দুল মকিম বাবলাবনা, 5 বোরা সিমেন্ট। আমি শুধু আপনাদের এটুকু দেখতে চাই যে আম্মা আয়েশা ঘরে কিচ্ছু ছিল না, একটা খাজুর, আর আয়েশা বলছেন আতেই তো হয় ই আহ, আমি ওটাই এনে দিয়ে দিন, আপনাদের কাছে যদি কিছু থাকে তো আমার হাতে দেবেন একটু। এই হাদিসটার উপরে লক্ষ্য করে যে রাসুলের স্ত্রী আল্লাহু আকবার বাড়তে কিচ্ছু ছিল না, একটা খাজুর তাও দিয়েছে, আমার ঘরে তো আলহামদুলিল্লাহ অনেকটি ধান আছে, আমার জমিতে অনেক মাকই লাগা আছে 50 কিলো 1 কুইন্টাল কিছু, মা মসজিদ একদিনকে লেগে লয় অনেক দিনের মসজিদ এ লেগে মাকই গেলাই কিছু লেখান, 50 কিলো 1 কুইন্টাল যা পারবেন গহম গেলা লেখান, একটু আসেন তো 2 মিনিট, তারপরে তখন ফের ইনশাল্লাহ আপনাকে এর থেকেও মজার হাদিস ফের শোনাবো, আগে বাড়বো না, 2 মিনিট মাত্র আপনার কাছে দান নেবো, তারপরে আগে বেড়ে যাব আর হাদিস শোনাবো ইনশাল্লাহ। বাবলাবনা 25 কিলো গহম, এইভাবে আসেন সবাই, 5 কিলো 10 কিলো যা পারবেন, 200 100 500 নগদে, বাকিতে আমার হাতে একটু দুয়া লিবেন লেগে মুসাফির মান পূর্ণিয়া থেকে আপনার কাছে এসছি আলহামদুলিল্লাহ। যুবক ভাই আপনার কালেকশন আমি করবো না, 5 মিনিট মাত্র 3 থেকে 4 মিনিট চাহবো, তারপরে আবার হাদিস শোনাতে শুরু করবো, একটা ভোজপুরি শুনিয়ে ফের তখন আপনার আগে বেড়ে যাবেন ইনশাল্লাহ। এটা কার, এটা মহিউদ্দিন নাকি? হ্যাঁ এই 500 রুপয়া এমে কাম না চলি শুনি।